ময়ূরাক্ষী বালির মতো রোদের লিপজনতায় আমায় অঙ্ক কষাতেন আমার ঠাকুরদা। মনের আলপথে তখন কোন এক গ্রাম্য কিশোরীর আচরণ আগামী বসন্তে কাঁদবে বলে স্থির হয়ে আছে। 1, 2, 3 সংখ্যাদের অচেনা টাকা। আমার ঠাকুমা তখন শক্ত সমর্থ, খবরের কাগজ পড়তে পড়তে ঝিমোতেন। আর দূর আকাশে দুটি ঘড়ি অবিরাম চুচতে চুচতে কখন যে একটা ভোকা হাওয়ায় মিলিয়ে যেত টের পেতাম না। ঠিক আমার ঠাকুরদার মতো। এখন শীতের দুপুরে রোদ টিপচক এসে পড়ে। 1, 2, 3 সংখ্যাগুলো অনির্ভর পথিকের মতো হাঁটে মাইল মাইল। যে ময়ূরাক্ষীর বালি নির্জন রোদের মতো ছিল, বৃষ্টির অভাবে শুষ্ক হতে হতে ক্রমশ অথর্ব ঠাকুমার শিরা হতো শিরা। আর গ্রাম্য কিশোরীর আঁচল কোন ছায়া শীতল জলের ধ্বনিতে আজ অকম্প। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। শোনো, পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, আর পুরুষেরা জ্বলন্ত কাঠ। এইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, আর পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ছাপ হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওর ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেয়ের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিনই ভুলতে পারল না। বিশ্বাস না হয়তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, আর ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল। মা, দিগন্তে তাকিয়ে দেখো, রক্তিম মেঘে সর্বনাশের আভাস। ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ। অঞ্জলি পেতে কেউ বলেনি জল দাও। সারা জীবন আমাকে তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে, জল দাও, জল দাও। চৈত্রের মধ্য দুপুরে পাখিরাও ডানা গুটিয়ে নেয়। দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই। কুকুরগুলো ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায়। আমাকে যেতে হবে দূর নদীর চড়ায়, বালি পড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল। তারপর ফিরে আসবো খড়ায় ফাটা মাঠ, শুকনো পুকুর, আর টল তলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে বাবুদের ইদারা। তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা, কুকুর আর মানুষের জিভ ঝুলে পড়ে। আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান। তৃষ্ণায় ডুবে যায় আমাদের গোটা গা। মা, আমি একজন নায়িকা। বাঁকুড়া, পুরুলিয়া, রানের হাহাকারা মাঠ ফাটিয়ে বিহারের তপ্ত প্রান্তর চেয়ে চিৎকার করছে, জল দাও, জল দাও। আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায়। মা, এক
ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন, গোটা জীবন, গোটা জীবন। নদী নর্মদা, দেশ গুজরাট, গ্রাম মলিবেনি, মেধা পাটেকর। জলে জলময় গ্রাম ভেসে যায়, তবু মানুষেরা হেঁটে ছাড়বে না। সরকার বাবু বাঁধ দিতে চায়, নদী জল কেটে মহাসরোবর। তাহলে কি হবে? উন্নতি হবে, দেশের দশের সেচ ভালো হবে। আর কি হবে? গ্রাম ভেসে যাবে, নদীমাতৃক দেশ ডুবে যাবে। পশ্চিম দিকে মাইল মাইল মরুভূমি হবে আমার স্বদেশ। বিপন্ন লোকে আমাকে আঁকড়ে বেঁচে আছে। আমি মেধা পাটেকর। এসেছিলাম যে কবে ভুলে গেছি রিসার্চ করতে। সেখানে গ্রাম মনিবেলি, নদী নর্মদা এখন আমার নিজের ঠিকানা। এখন আমার রক্তে আগুন, রক্তে লড়াই, পাশে গ্রামবাসী, হাজার হাজার মানুষকে যারা উৎখাত করে